বন্ধুরা, এই বর্ষার মৌসুমে আমরা প্রায়শই ভাইরাসজনিত জ্বরে আক্রান্ত হয়ে পড়ি। এর থেকে সুরক্ষা পেতে আমরা যদি নিয়মিত এই সব ফলগুলি খেয়ে থাকি, যেমন কামরাঙা, আনারস, আমড়া, লেবু, পেয়ারা, ড্রাগন, কমলা, বেদানা, আঙুর, লাল আঙুর, মাল্টা, আপেল ইত্যাদি, এই ফলগুলি আমরা যদি নিয়মিত খাই, তাহলে এর ভেতরে যে ভিটামিন সি এবং অন্যান্য ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তা আমাদের শরীরের রোগ প্রতিরোধে কার্যকরী ভূমিকা পালন করে। এর জন্য আমাদেরকে এই ফলগুলি এখনকার দিনে বেশি বেশি করে খেতে হবে আর রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ।